হেই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানবো অ্যামাজন বন, জীব বৈচিত্র্যে পরিপূর্ণ সবুজের স্বর্গ সম্পর্কে। পৃথিবীর সর্ববৃহৎ ক্রান্তীয় রেইনফরেস্টের নাম অ্যামাজন রেইনফরেস্ট। জীব বৈচিত্র্যে পরিপূর্ণ, ঘন সবুজ এবং রহস্যময় এই স্থান সম্পর্কিত বেশ কিছু তথ্য দিয়ে সাজানো আমাদের আজকের এই ভিডিওটি। বলা হয়ে থাকে অ্যামাজন শব্দের উৎপত্তি ঘটে ফ্রান্সিসকো দে আরলেয়ানো এর সাথে তাপুয়াস এবং অন্যান্য আদিবাসী গোষ্ঠীর যুদ্ধের মধ্য দিয়ে। রীতি অনুযায়ী পুরুষদের সাথে সাথে নারীরাও সেই যুদ্ধে অংশগ্রহণ করে, আর সেই কারণে ফ্রান্সিসকো গ্রিক মিথোলজির আমাজনদের সাথে মিলিয়ে আমাজনাস নামকরণ করেন। আমাজন বন কোন কোন দেশে অবস্থিত? আমাজন নদীর অববাহিকায় অবস্থিত আমাজনিয়া বা আমাজন জঙ্গল নামে পরিচিত এই বনভূমি দক্ষিণ আমেরিকার প্রায় বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। আমাজন বন এতটাই বড় যে যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডের মতো 17টি দেশের সমান এর আয়তন। এপার বাংলা ওপার বাংলা সুন্দরবনের মতো আমাজন বনের অংশীদার 9টি দেশ: ব্রাজিল, বলভিয়া, পেরু, ইকুয়েডর, কলম্বিয়া, ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম এবং ফ্রেঞ্চ গায়ানা। এই 9টি দেশের মধ্যে আমাজন বনের 60% অংশ অবস্থিত ব্রাজিলে, 13% পেরুতে, 10% কলম্বিয়াতে এবং বাকি 17% অংশ অবস্থিত বাকি 6টি দেশে। আমাজন বনের জীবন শক্তি হলো আমাজন নদী, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। প্রায় 1100টির বেশি উপনদী নিয়ে আমাজন নদী গঠিত, যার মধ্যে 17টি নদীর দৈর্ঘ্য 1000 মাইলেরও বেশি। আমাজন বনের ভিতর দিয়ে প্রবাহিত হওয়া আমাজন নদী এই বনের বিস্তৃতির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাজন বনের ইতিহাস। আমাজন বনের সৃষ্টি হয়েছিল ইওসিন যুগে, বিশ্বব্যাপী যখন গ্রীষ্মমণ্ডলীয় তাপমাত্রা হ্রাস পায় এবং আটলান্টিক মহাসাগরের বিস্তৃতির ফলে আমাজন বেসিনে উষ্ণ ও আর্দ্রতা জলবায়ুর আবির্ভাব ঘটে, তখন আমাজন বনের উদয় ঘটে। কমপক্ষে 55 মিলিয়ন বছর ধরে আমাজন বনের অস্তিত্ব বিরাজমান। ধরে নেওয়া হয় মধ্য ইওসিন যুগে আমাজন এর নিষ্কাশন অববাহিকা এবং মহাদেশের মধ্যভাগ বিভক্ত হয় পুরুষ আর্ক দ্বারা। পূর্ব দিকের পানি প্রবাহিত হতো আটলান্টিকে এবং পশ্চিমের পানি প্রবাহিত হতো আমাজনাস অববাহিকা হয়ে প্রশান্ত মহাসাগরে। আন্দিজ পর্বতমালার উত্থানের সাথে সাথে আরও একটি অববাহিকার সৃষ্টি হয়, যার নাম সালিমিয়াস বেসিন। আর এই অববাহিকা সৃষ্টির কারণে পেরুস আর্ক ভেঙে যায় এবং পূর্ব দিকের প্রবাহের সাথে যুক্ত হয়ে আটলান্টিক মহাসাগরের দিকে প্রবাহিত হয়। আমাজন নদী অববাহিকার এই পরিবর্তন প্রমাণ করে যে গত 21,000 বছরে বিভিন্ন কারণে আমাজন রেইনফরেস্ট এর বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে। আইস এজের সময় সাভানা বা নিষ্পাদপ প্রান্তরের কারণে রেইনফরেস্টগুলো কোথাও কোথাও দ্বীপের মতো করে বিভক্ত হয়ে যায়, যার ফলে সেখানে থাকা জীব বৈচিত্র্যের মধ্যেও বিভাজন ঘটে। আকারের বিশাল তার মতোই আমাজনের প্রাণীকুল এবং উদ্ভিদকুলের মাঝেও আছে অবিশ্বাস্য বৈচিত্র্যতা। জীব বৈচিত্র্যের সমৃদ্ধ আমাজন বনে আছে প্রায় 40,000 জাতের গাছ, 1298 জাতের পাখি, 2200 জাতের মাছ, 427 জাতের স্তন্যপায়ী, 378 জাতের সরীসৃপ, 428 জাতের উভচর প্রাণী এবং 2.5 মিলিয়ন জাতের পোকামাকড়। আমাজন বনের মানুষ। আমাজন বনের সাথে মানবকুলের সম্পর্ক বেশ পুরনো। গাছপালা ও জীবজন্তু ছাড়াও আমাজন বনে 400-500টি আমেরি ইন্ডিয়ান আদিবাসী জনগোষ্ঠীর বসবাস। ধারণা করা হয় এদের মধ্যে প্রায় 50টি আদিবাসী গোষ্ঠীর সাথে বাইরের পৃথিবীর কোনো সম্পর্ক নেই। অতীতে আমাজন বনে যে সকল মানুষের বসবাস ছিল, তারা প্রচলিত বিশ্বাস এবং কর্মক্ষমতার ভিত্তিতে বিভিন্ন সমাজে বিভক্ত ছিল। তারা কৃষিকাজের জন্য বনের স্থান পরিষ্কার করত, তৈজসপত্র তৈরি করত এবং শিকার করত। 16শো শতাব্দীতে আমাজনে ইউরোপিয়ানদের আগমনের ফলে অ্যামাজনিয়ানদের জনসংখ্যার হ্রাসের কারণ হয়ে ওঠে। গবেষণায় দেখা যায় যে আমাজনের 11.8% জায়গা সেখানকার আদিবাসীদের দ্বারা জৈব বৈচিত্র্যের দিকে লক্ষ্য রেখে অত্যন্ত যত্ন সহকারে তৈরি করা একটি ব্যবস্থাপনা,
আমাজনে বসবাসরত বেশিরভাগ জনগোষ্ঠী তাদের আবাস গড়ে তুলেছিল নদী ঘেঁষা অঞ্চলগুলোতে, যাতায়াত, মাছ ধরা এবং জমির উর্বরতার ভিত্তিতে। কিন্তু ইউরোপিয়ানদের আগমনে তা ব্যাহত হয়। পরবর্তীতে তারা বনের ভিতরের অংশে বসবাস শুরু করে। বর্তমানে জনসংখ্যা কমে গেলেও বেশ কিছু আদিবাসী এখন আমাজনে বাস করে। যদিও পাশ্চাত্যের ছোঁয়ায় অনেকেই এখন আধুনিক। প্রায় সব বাসিন্দা এখন কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। অনেকে ধাতব পাত্র বানায়, অনেকে পর্যটকদের কাছে হাতের তৈরি জিনিস বিক্রি করে, আর বাকিরা শহর থেকে নিয়মিত প্রয়োজনীয় জিনিসপত্র এবং খাবার সরবরাহের দায়িত্ব নিয়োজিত আছে। ব্রাজিলিয়ান আমাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজ পর্যন্ত রহস্যের ঘেরা এবং নৃতাত্ত্বিকগণ এই ধাঁধার উত্তরের সন্ধান এখনো পাননি। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধি ক্ষেত্র হিসেবে অথবা সুরক্ষা ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। এই নকশার সাথে নাজকা রেখার মিল রয়েছে একটি বিষয়ে। নকশাগুলো কেন সেখানে রয়েছে সেই কারণটি অজানা। আরেকটি ধারণা প্রচলিত যে প্রাচীন অ্যামাজনিয়ানরা এই নকশার শিল্পী ছিলেন। তবে প্রশ্ন হলো, প্রাচীন লোকেরা এই নকশা আঁকার জন্য যন্ত্রপাতি কোথায় পেল? এই প্রশ্নের উত্তর পাওয়া কিছুটা কষ্টকর হবে, কারণ গবেষণা করে তেমন কোনো যন্ত্রপাতির তথ্য পাওয়া যায়নি যা এই নকশা তৈরির কাজে ব্যবহৃত হতে পারে। বর্তমান আমাজন বন। সারা বিশ্ব যেখানে বৃক্ষ নিধনের খেলা খেলছে, আমাজন বনের চিত্র এর বিপরীতে নয়। আমাজনের বৃক্ষ নিধনের প্রধান কারণ হলো বসতি স্থাপন। 1960 সালের আগে আমাজনের ভিতরে প্রবেশ করা নিষিদ্ধ ছিল। সে সময় যে সকল জমিতে চাষ করা হতো সেখানে অতীতের পদ্ধতি প্রয়োগ করা হতো। কিন্তু আমাজনের জমিগুলো কেবল অল্প সময়ের জন্য উর্বর থাকে, আর সে কারণে চাষিরা সর্বদা নতুন জমির খোঁজে বন উজাড় করতে শুরু করে। 1970 সালে শুরু হয় ট্রান্স অ্যামাজনিয়ান হাইওয়ে নির্মাণের কাজ আমাজন রেইনফরেস্টের জন্য, যেটা ছিল হুমকি স্বরূপ। তবে সৌভাগ্যবশত হাইওয়ের কাজ সম্পন্ন হয়নি, যার ফলে আমাজন কিছুটা হলেও কম দূষণের শিকার হয়। পরিবেশবিদরা আমাজনের এই অবস্থার কারণে অত্যন্ত চিন্তিত। পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত আমাজনের সমৃদ্ধ বৃক্ষরাজি পৃথিবীর মোট অক্সিজেনের 20% তৈরিতে ভূমিকা পালন করে এবং বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আমাজনে যে হারে বনাঞ্চল নিধন চলছে, তাতে করে আরও দ্রুত বিশ্ব উষ্ণায়ন ঘটার সম্ভাবনা আছে। আমাজন বনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে ব্রাজিলিয়ান আমাজন বেশ কিছু ব্যয়বহুল উদ্যোগ গ্রহণ করেছে এবং আশা করা যায় তাদের উদ্যোগ ফলপ্রসূ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। তো ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আমরা যথাসাধ্য চেষ্টা করব।